হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ছবি নিয়ে চলে এসেছি। একটা ঘোড়া জল খাচ্ছে আর পাহাড় ঝর্ণা পড়ছে আর সূর্য উঠে আছে। একটা সুন্দর, এবারে গাছের পাতার টেক্সচারগুলো করে দেখাবো সুন্দর করে। তো দেখতে থাকুন কেমনভাবে আমি ছবিটাকে ফুটিয়ে তুলছি। আর আমার চ্যানেলটা ভাল লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আকাশটা করছি এখন। সুন্দর করে আকাশটা মিশিয়ে দিতে হবে কালারগুলো, সাথে সাথে মেঘ, বিভিন্ন রঙের মেঘ দেখা যাচ্ছে যে আকাশে। তো এইভাবে আমি আমার ছবি ফুটিয়ে তুলছি। এবার পাতার টেক্সচারগুলো করছি, এক একটা পাতা করব। কোথাও দেখতেই পাচ্ছেন বিভিন্ন রং দিয়ে পাতা এক একটা টেক্সচার তৈরি করছি। অনেক সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে করতে পারলে ছবিটা সুন্দরভাবে ফুটে উঠবে। তো দেখুন, আমি চেষ্টা করছি যাতে ছবিটা সুন্দরভাবে ফুটে ওঠে। পাতা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবং পাতা স্ট্রাকচার দিলে ছবি খুব সুন্দর হয়। পাহাড়টা করছি, সুন্দর একটা পাহাড়, ব্রাউন কালার, পার বেগুনি অকারি হলো দিয়ে আবার ব্রাউন দিয়ে স্ট্রাকচারটা তৈরি করে মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। কেন রঙটা পাহাড়ের হয়েছে, যেহেতু আকাশের রঙটা ওই রকম ওই দিকে, তো আর পাহাড়ে ওই রকম রঙ হয়। সুন্দরভাবে ফুটে উঠছে ছবিটা। যত সময় হবে তত আমি আরও চেষ্টা করবো সুন্দরভাবে ফুটিয়ে তোলার। জায়গায় জায়গায় কেচপেন দিয়ে পাতার শেডগুলো বোঝাই যায় যে এক একটা পাতা যেন ডিটেলিংটা সুন্দর হয়, সেরকমভাবে ফুটিয়ে তুলছি। দূরের ঝোঁক যেমন হয় পাহাড়ের গায়ে, সেগুলো মিশিয়ে করার চেষ্টা করলাম। ঝর্ণাটা করছি কালার পেন্সিল দিয়ে হালকা হালকা করে আকাশি। পাড়টা করছি ব্রাউন, ইয়েলো আর হালকা সবুজ দিয়ে। গাছে গুঁড়িটা করছি। যত সুন্দর ফিনিশিং হবে তত ছবি দেখতে ভালো লাগবে। গাছের এক জায়গায় যে ডালটা ভাঙা, সেইরকম স্ট্রাকচার দিলাম, মিশিয়ে ফেললাম গাছটা। তো হাফ ছবি কমপ্লিট। এবার যে ঘোড়া, মেন আকর্ষণ ছবির, পাহাড় ঝর্ণা আর প্লাস ঘোড়া, এই হলো ছবির আজকের মেন আকর্ষণ। তো এবার ঘোড়াটা করার চেষ্টা করছি আমি নিজের সামর্থ্য যেমন তেমন সেই মতো করে ঘোড়াটাকে করেছি। ব্রাউন কালার সাইডে সাইডে, আর সাইডে অকার ইয়েলো আর ইয়েলো দিয়ে ঘোড়ার বিভিন্ন রকম কালারের ঘোড়া হয়, বিভিন্ন রঙের ফুটভাবে করছি। চোখটা করলাম, সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, তুলো দিয়ে মিক্স করছি। চুল, ঘোড়া চুলটা করার চেষ্টা করছি যে গ্রে কালার, তারপরে খয়েরি কালারটা একটু দিয়ে জায়গায় জায়গায় কালার পেন্সিল, বর্ডার পেন্সিল দিয়ে শ্যাডো করে মতো করে করছি। লেসটা করছি হালকা হালকা। তো এইভাবে আস্তে আস্তে ছবি ফুটে উঠছে। জলটা করার চেষ্টা করছি। জলটা হালকা আকাশি করছি, আর জায়গায় জায়গায় যে গাছের ছায়া পড়েছে সেগুলো সবুজ। পাথর আছে, সে পাথরের কালার করছি।
একটা সুন্দর ছবি হবে, তবে তো ভালো লাগবে ছবিটা দেখতে। অপূর্ব এক দৃশ্য। আমার এই চ্যানেলেই আর একটা ঘোড়া দৌড়াচ্ছে, এরকম একটা অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্টিং আছে, চাইলে একবার দেখে নিতে পারেন, প্লে লিস্টে পেয়ে যাবেন। অ্যাক্রিলিক কালারের যে প্লে লিস্ট তাতে পাওয়া যাবে। তো সুন্দর পুরো আমি ফোটানোর চেষ্টা করছি ছবিটা। পাথরগুলো করছি। পাটটা করলাম। দূরের যে গাছ, সেই গাছগুলো করছি। সুন্দর ঝোপগুলো করছি। জলটা করছি। জলটা অ্যাক্রিলিক কালার দিয়ে ঢেউগুলো বোঝাচ্ছি, সাদা রঙটা দিয়ে করছি, দেখতেই পাচ্ছেন। সুন্দর হবে, তাতে আরও ভালো লাগবে। পাথরের যে ছায়া সেটা করলাম জলে। ফুল টাইপের করার চেষ্টা করছি। তো আমার ছবি কমপ্লিট মোটামুটি। তো নমস্কার।